আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে এরকম একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি, যেটা নাকি আর বলার অপেক্ষা রাখে না। কি রিভিউ নিয়ে হাজির হাজির হয়েছি আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে। হ্যাঁ, আপনার অবশ্যই দেখতে পেরেছি যে এটা কিভাবে কানেক্ট করতে হবে এই বিষয়টা নিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা আমরা কীভাবে আমাদের পিসিতে কানেক্ট করবো এবং এটার মূল্য কত সে বিষয় নিয়ে একটু কথা বলে নিই। এটার মূল্যটা আপনার 145 টাকা থেকে শুরু করে 250-300 টাকা পর্যন্ত হতে পারে। এখন বলতে পারেন এটা আমি কোথায় 150 টাকা, কোথায় 300 টাকা বা 250 টাকা। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি সেটা আপনি জানতে চান। আসলে জানার জন্য আমি বলতাম না, সরাসরি রিভিউতে চলে যেতাম, কিন্তু এই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেকেই মনে প্রশ্ন থেকে যায়, ভাবনা থেকে যায়, কেন এত দাম বেশি কম বেশি হয়, এটা একই দামে তো বিক্রি করতে পারে। আসলে আমি একটা কথা বলে দিই, অল বাংলাদেশে অল পৃথিবীতে দু ধরনের প্রোডাক্ট সেল হয়। একটা প্রোডাক্ট সেল হয় এমপিউ, এমআর ম্যানেজার, সুপারভাইজার, এরিয়া ম্যানেজার, এরকমের গাড়ি দিয়ে তারা তাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। যারা নাকি এই রকমের পণ্য পৌঁছে দেয়, আর ওইসব পৌঁছে দেওয়ার পণ্যগুলো সাধারণত একই রেট থাকে, আর সেটা এমআরপি থাকে 13 টাকা বা 28 টাকা। কিন্তু সেটা যদি আপনার এই এমপিও এমআর সকল কিছু বাদ দিয়ে ওই 13 টাকার পণ্যটা কিন্তু আপনি 9 টাকায় বা 6 টাকায় পেয়ে যেতেন। কেন পেয়ে যেতেন? কারণ এর অনেকগুলো কারণ রয়েছে। কারণ এমপিও, এরিয়া ম্যানেজার যা রয়েছে অল এভরিথিং সকলেরই কিন্তু এই প্রোডাক্ট থেকেই বিক্রি করে আপনাকে ইনকামটা দিতে হবে। আসলে আমার প্রত্যেকটা রিভিউর ভিতরে কিছু শিক্ষণীয় কিছু থাকে, সেজন্য বলবো আমি এই সেট আপটা তো দেখিয়ে দিব একবার A to Z, 100% নিশ্চয়তা রয়েছে ইনশাআল্লাহ। কিন্তু আমি এই কথাটা শেয়ার করতেছি এর জন্য আপনাদের লাইফে উপকার বয়ে আনবে। তো তারা এই প্রোডাক্টগুলো নির্দিষ্ট দামে বিক্রি করতে পারে, কিন্তু এই প্রোডাক্টটা ধরুন আপনি একজন মোবাইলের দোকানদার, আপনি এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছে আপনার দোকানে, তখন আপনি কিন্তু এটা কোনো কোম্পানির কাছে অর্ডার দিতে পারবেন না। আপনাকে ঢাকা থেকে অথবা অন্য একটি দোকান থেকেই ক্যারি করতে হবে, যেটা নাকি আপনার দোকান থেকে কতটুকু দূরে, ঠিক আছে, আপনার দোকান থেকে কতটুকু দূরে আপনি এটা দিতে চান, এই বিষয় নিয়ে কি আপনি জানতে চান না? হ্যাঁ, ধরুন আপনার দোকান থেকে যেখানে দূরত্ব রয়েছে সেখানে গিয়েছেন, গিয়ে 10টা মাল কিনেছেন, এগুলো কেনার পর নিয়ে আসলেন। এখন ধরুন ওই জায়গা থেকে কিনেছেন 145 টাকা রেটে, কয় টাকা রেটে কিনেছেন? এখন কি আপনি 145 টাকায় বিক্রি করবেন? না। আসলে আরও একটু লজিক রয়েছে। এখন ধরুন আসা যাওয়ার আপনার একটা ভাড়া গিয়েছে, ধরুন আপনার ভাড়া গিয়েছে 300 থেকে 350 টাকা। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধরুন 300 টাকায় গিয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটার 150 টাকা ক্রয় মূল্য হয়েছিল বা 145 টাকা, আরও ভাড়া পড়েছে 30 টাকা, কত হয়েছে? 180 টাকা ক্রয় মূল্য পড়েছে। এখন আপনি যদি এটা বিক্রি করতে চান, 180 টাকা বিক্রি করলে কোনো রকমের পুঁজি আসছে, কিন্তু 185 টাকা বললে বিক্রি করলে 5 টাকা লাভ হচ্ছে। আপনি যদি মনে করেন যে 145 টাকা কিনেছি এত টাকা লাভ হয়েছে, হ্যাঁ, যদি একত্রে অনেক মাল কিনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং কমে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু কম দামে বিক্রি করতে পারবেন। ধরুন আপনি এটা 10 পিস কিনলেন বা 50 পিস কিনলেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাড়া কমে গেল। আরও অন্যান্য মাল কিনলেন, আরও মোবাইল কিনলেন, আরও অনেক কিছু করলেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা ভাড়া মাত্র 2 টাকা বা 3 টাকা পড়তে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি 160 টাকায় বিক্রি করতে পারবেন। এই হলো লজিক। এখন ধরুন আপনার দোকানের দূরত্ব এতটুকু, কিন্তু আপনি দেন যখন নাকি 180 টাকা আপনার পড়তা মিলবে, তখন কিন্তু আপনি 180 টাকা না পাইকারি বিক্রি করলে 190 টাকা বিক্রি করতে হবে। ওকে গাইস, তো এটা ছিল মূল কথা, যে এর জন্য এটার দাম কম বেশি হতে পারে গাইস, ঠিক আছে। তো এখন কথা না বাড়িয়ে আমি আরেকটু কথা বলে দিচ্ছি, সরাসরি চলে যাচ্ছি রিভিউর মধ্যে। তো আমরা প্রথমেই এটা আনবক্সিং করব। হ্যাঁ, এভাবে আনবক্সিং করার পর আমরা এই জায়গায় পাবো একটা কি, এটা দেখুন, দেখতে কত সুন্দর নয়? আসলে আমরা আমাদের পিসিতে যারা নাকি তার দিয়ে ওয়াইফাই কানেক্ট করি, আজকের এই রিভিউটি দেখার পর তার কোনো প্রয়োজনীয় তার ফেলে দেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, যদি তার দিয়ে কানেক্ট করি তাহলে তো স্পিড মনে হয় ভালো পাবো, আর ডিভাইস দিয়ে কানেক্ট করলে মনে স্পিড কম পাবো। কোনো অ্যালাউ নেই, একই স্পিড পাবেন, বেশি পাবেন না। আমি আবার এটা বলবো না যে এটা দিয়ে বেশি পাবেন, আপনার সেম পাবেন, কোনো প্রবলেম নেই। ওকে গাইস, তাহলে এখন বর্তমানে যেসব আপডেট, আমি একটা আপনার প্রশ্ন করতে চাই আপনাদের কাছে। বর্তমানে যেসব আপডেট মাদারবোর্ডগুলো বার হয়েছে, যেগুলো নাকি ওয়াইফাই ডিভাইস দেওয়া রয়েছে, এই সেম ডিভাইসটি দেওয়া রয়েছে, হয়তো একটু তারা একটু আরও চমৎকার বা আরও একটু সুন্দরতা দিয়েছে বা সেম ডিভাইস দিয়েছে। এটা আপনারা জানেন, একটু অবস্থাবাদের কারণে একটু ডিভাইস এদিক সেদিক হতে পারে, 2-1 টাকা কোস্টিং হয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম নয়। তো এই ডিভাইস দিয়ে দিয়েছেন, ব্লুটুথ ডিভাইস দিয়েছেন, সেই ক্ষেত্রে কি আপনি মনে করেন যে যেটা নাকি নতুন মাদারবোর্ডগুলো তৈরি করেছেন সেই সব ডিভাইস যখন কানেক্ট করবে তারা তো স্পিড কম পাবে, তার দিয়ে করলে বেশি পাবে, তাই নয় কি?
আসলে তা নয়, একই পাবেন, কোনো প্রবলেম নেই। সেজন্য কারো মনে কোনো দ্বিধা রাখবেন না যে আমরা যদি এই ডিভাইস দিয়ে কানেক্ট করতে হলে হয়তো স্পিড কম পাবো, কোনো প্রবলেম নেই, সেম টেস্ট পাবেন। এখন আসুন আমরা, আসলে আমি হয়তো একটু বেশি বকবক করি না, আসলে বকবক করলেও অনেক শেখার কিছু আছে এবং বুঝার কিছু আছে। আচ্ছা, আসলে অনেকগুলো রিভিউ না দেখি একটা রিভিউ থেকে যদি পরিপূর্ণভাবে আপনি এই ডিভাইস সম্পর্কে জানতে পারেন, সেটা কি ভালো নয়? কারণ আপনি তো অনেকে ফেক রিভিউ তৈরি করে দিবে, সেই রিভিউগুলো তৈরি করার পর আপনি কিন্তু ওইসব ঝামেলায় পড়ে যাবেন, মানে একটু এদিক সেদিক হয়ে যাবে। কিন্তু এখন কথা হলো যে আমরা প্রথমে এই ডিভাইসটি ওপেন করব, ওপেন করলাম, আপনারা দেখলেন, দেখার পর আমরা ধরুন আমাদের পিসিতে এইভাবে কানেক্ট করে দিব। এই যে এই জায়গায় ইউএসবি পোর্ট রয়েছে, সেই ইউএসবি পোর্টের মধ্যে আমরা কানেক্ট করে দেবো যে কোনো এক জায়গায়। তবে এই জায়গায় আরও একটা কথা দিই, ধরুন এদিকে ইন্টারনেটে যদি এদিকে রাখলে আপনার সুবিধা হয়, এদিকে রাখবেন, আর যদি না আপনি নিচের দিকে রাখলে মনে করেন যে ভালো হবে, সেই ক্ষেত্রে আপনি নিচের দিকে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে একটু সাবধানতা অবলম্বন করে করবেন, নতুবা কিন্তু ভেঙে যাবে। ওকে, এবার সোজা রাখলে যদি ভালো হয় তাহলে সোজা রাখবেন, আর যদি মনে করেন না আমার এটা এভাবে নয়, আমার এভাবে রাখলে ভালো হবে, তাহলে এটা নিচের দিকে রাখবেন। আর ধরুন এইভাবে না রাখলে ভালো হবে, এভাবে রাখলে ভালো হবে, তাহলে আপনি এটা এভাবে রাখবেন, কোনো প্রবলেম নেই, যেদিকে খুশির দিকে ঘুরিয়ে নিতে পারবেন। ওকে গাইছে, কিন্তু এটা স্টিল রেখে এটা কিন্তু ঘুরাবেন। ওকে, আপনার যেদিকে নেওয়ার দরকার, ওকে, আপনি কিন্তু আবার ওদিকে অন্যদিকে দিলে ভেঙে যাবে, শক্ত করে দিবেন না। ওকে, তো এভাবে আমরা ঘুরিয়ে অ্যান্টিনা দিয়ে ফিটিং করে নেব। ফিটিং করে নেওয়ার পর, কারণ দেখা যায় কারো পিসি ডান পাশে, কারো পিসি বাম পাশে, কারো এভাবে রাখলে সুবিধা হবে, কারো এভাবে রাখলে সুবিধা হবে, কারো এভাবে রাখলে শরীরে বাঁচবে, তাই নয় কি? যেভাবে রাখলে আপনি সুবিধা হবে সেভাবেই আপনি রাখবেন, কোনো প্রবলেম নেই। ওকে, রাখার পর আমরা চলে যাচ্ছি দেখুন এই সিঁড়িতে। দেখুন এই জায়গাতে একটা স্মল সিডি যেটা রয়েছে, সেই সিডিটা আমরা কী করবো, আমাদের যে ডিভিডি রুম রয়েছে পিসিতে, আমি ডিভিডি রুমটা দেখিয়ে দিচ্ছি একটু। আসলে অ্যাকচুয়ালি ডিভিডি রুম আমরা সবাই চিনি, দেখানোর কোনো প্রয়োজন নেই। ডিভিডি রুমের ছোটো জায়গা রয়েছে, সে জায়গায় মিডিয়ালে বসাবো। মিডিয়ালে দেখবেন আরেকটা প্লেস রয়েছে ছোটো ডিস্ক বসানোর জন্য, ওই জায়গায় আমরা এই ডিস্কটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমাদের কম্পিউটারটা একটা রেজিস্টার মারবো। রেজিস্টার মারার পর আমাদের কম্পিউটারে যেভাবে, অথবা রেজিস্টার না মারলেও আমরা যে দিস পিসি বা কম্পিউটারে ঢুকে সেই জায়গা থেকে ইনস্টল দিতে পারি। তবে ওই জায়গা থেকে ইনস্টল দেবো অবশ্যই উইন্ডোজ সিস্টেম যে রয়েছে সেটা দিবেন, ঠিক আছে? তবে আমি মনে করি রেজিস্টার দেওয়ার পর আপনার যে ইয়ারএস বাটন অথবা F2 বাটন অথবা F10 বাটন, যেটাতে মারলে আপনার উইন্ডোজ সেট আপ হয়। আমি আবার বলছি, উইন্ডোজ 7 চালান, উইন্ডোজ 10 চালান, কোনো প্রবলেম নেই। সে প্রবলেম অনুসারে যেটা থেকে চাপ দিলে আপনার উইন্ডোজ সেট আপ নেয়, সেভাবে আপনি সেট আপ নেবেন। সেট আপ নেওয়ার পর সেট আপটা ইনস্টল দেবেন। মাত্র 2-1 মিনিটে বা 5 মিনিটের মাধ্যমেই আপনার এটা সেট আপ হয়ে যাবে। সেট আপ হয়ে যাওয়ার পর মানে সেট আপ কীভাবে দিয়ে অ্যাকসেপ্ট করে দেবেন, অ্যাকসেপ্ট করলে সেট আপ হয়ে যাবে। তবে শেষে চাবে আপনার এখন কি আবার এই কম্পিউটারটা রেজিস্টার দিতে চান বা চান না, এখন দিতে চান না পরে দিতে চান, এরকম একটা লেখা আসবে, ডু ইউ ওয়ান্ট টু ইউর কম্পিউটার নাও রেজিস্টার, আর লেখা ডু ইউ ওয়ান্ট টু ডু ইউ ওয়ান্ট টু ইউর কম্পিউটার রেজিস্টার লেট। আপনি কি নাও চান না লেট চান, এখন চান না পরে চান, তো এখনই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমাদের যেই কম্পিউটারে ওয়াইফাই কানেক্ট করার জন্য যে একটি লগো থাকতো, সেই লগোটা চলে যাবে। এবং দেন আমরা যে মোবাইল চালাই, আমরা যে স্মার্ট মোবাইলগুলো চালাই, সেই মোবাইলের মধ্যে কিন্তু এক ধরনের টাওয়ার থাকে, অ্যান্টিনা থাকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। আসলে আলোটা আসলে মোবাইল থেকে দেখা যায় না, এই জন্য কারণ হলো এই জায়গায় দুটো ক্যামেরা যখন পাশাপাশি হয়ে যায় না, তখন আপনার দেখুন এই যে এই জায়গায় দেখা যাচ্ছে এখন, ঠিক আছে? এই জায়গায় যে আপনার টাওয়ার সিস্টেমটা রয়েছে, এই টাওয়ার সিস্টেমের লগো আপনার কম্পিউটারের পিসিতে ওই জায়গায় বেসে যাবে। ঠিক ওই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের আশেপাশে যত ওয়াইফাই আছে সবগুলো বেসে যাবে। বেসে যাওয়ার পর আমরা ওই ওয়াইফাইটাকে, বেসে যাওয়ার পর আমরা বেশি দেওয়ার পর ওই জায়গায় ক্লিক করবো। আমার যে ওয়াইফাইটা রয়েছে আশেপাশে সকল ওয়াইফাই এই জায়গায় কানেক্ট হয়ে যাবে। শুধু আমার যে ওয়াইফাইটা রয়েছে সেই ওয়াইফাই যাবো এবং পাসওয়ার্ড দেবো এবং চালাতে থাকবো অফুরন্ত কাল। ওকে, তবে আরও একটা কথা বলে দিচ্ছি, সেটা এই রিভিউর সাথে সম্পর্কিত এইভাবে আমি ইনস্টল দেবো এবং চালাবো। তবে মোবাইলে হটস্পট দিয়েও কিন্তু আপনি এই ডিভাইসের মাধ্যমে চালাতে পারবেন। আরও একটি কথা রয়েছে, সেটা এই রিভিউর সাথে রিলেটিভ, কিন্তু এই রিভিউর যে সেট আপ দেওয়া এটা শেষ হয়ে গেছে। তো কোনো ক্ষেত্রে কিন্তু এই জায়গায় ডিভাইসটি ছোটো রয়েছে, এতটুকু ম্যানুয়ালি রয়েছে বা এতটুকু ডিভাইস রয়েছে। আসলে এখন যদি আপনারা প্রশ্ন করেন বা আমাকে ওই দিনে একটা প্রশ্ন করেছিলেন, সেই জন্য আমি এটা এই রিভিউর মধ্যে শেষ করে দিচ্ছি।
যে যারা বলেন যে আমরা ওই ছোট ডিভাইসটি কিনেছি সেটা আর এটার মধ্যে কোনো পার্থক্য রয়েছে, তাহলে আমরা হয়তো বড়টা কিনে নিতাম, এটা কি স্পিড বেশি নাকি? আসলে কোনো পার্থক্য নেই, কারণ ডিভাইস ভিতরে একই রকম রয়েছে। তবে এই জায়গায় একটু অ্যান্টিনা সিস্টেম রয়েছে, সেটা হলো ধরুন ধরতে পারেন যেমন আপনার পিসি চালান, কিন্তু পিসির মধ্যে যদি আপনি ইউপিএসটা চালান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো বাড়ি দিবে না, কোনো লো ভোল্টেজ মারবে না, সেরকমের এটা একটু কাজ করবে, ঠিক আছে, আপনার নেটওয়ার্কের সম্পর্কে সেটা আপনি একই কাজ করবে, কোনো প্রবলেম নেই। নির্দ্বিধায় যেটা সেট আপ দিয়েছেন সেটাই ব্যবহার করুন। আমি বলবো যে অতিরিক্ত কোনো টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। তবে ভিডিওটি শেষ করার আগে আরও একটি বিষয় অনুযায়ী যারা নাকি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন এবং অল বাটন ক্লিক করুন। তবে একটা কথা বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কখনো কৃপণতা করবে না। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবো। এতে করে কী হয় যে দুজনেই কিন্তু পজিটিভ হয়। ওকে, সকলে মঙ্গল কামনা করে সকলে সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।